হাই গাইজ, ওয়েলকাম টু আগেন হিজ ব্লগ। আর এটা অনেক দিন আগে আনা, শীতকালের সময়। তো আমার ফোনে ছিল কল, অনেক দিন ধরে এডিট করতে পারছিলাম বলে পোস্ট করতে পারিনি, দিতে পারিনি ভিডিওটা। তো আজকে করছি। এটা ফ্লিপকার্ট থেকে আমি দুটো জিনিস আনিয়েছিলাম, একটা ব্যাঙ্গেল স্ট্যান্ড, একটা শু স্ট্যান্ড। তো ব্যাঙ্গেল স্ট্যান্ডটা এসছে, তো এটা আমি আজকে আনবক্সিং করব এখন। তো চলো দেখি কীরকম কি হয়। এটা উডেন ব্যাঙ্গেল স্ট্যান্ড। তো আমি একটু বাঁচিয়ে বাঁচিয়ে বক্সটাকে খোলার চেষ্টা করছি। তো যাই হোক, দেখি কতক্ষণে খুলতে পারি আর প্রোডাক্টটা কেমন হয় দেখবো। চলো, দেখতে তো ফটোতে খুবই সুন্দর লাগছিল। তো খুলে দেখি এখন কি বেরোয়, কিভাবে বেরোয়। আর আশা করছি এটা আমাকে সেট করতে হবে। হ্যাঁ, এই যে। তো আমি ভেবেছিলাম এটা নিয়েছে আমার কাছ থেকে 299 টাকা ডেলিভারি চার্জ, উইথ ডেলিভারি চার্জ। তো ভেবেছিলাম খুব একটা ভালো কাট হবে না, খুব একটা ভালো হবে না, বাট কাটটাটগুলো সত্যিই খুব ভালো। আর যেহেতু এটা মানে এখান থেকে ওখানে, ওখান থেকে এখানে নিয়ে করতে হবে না, জল হাওয়াও সেরকম লাগবে না। তো মানে সত্যি খুব ভালো আমার মনে হয়েছে। এই দামে, এই প্রাইসে এটা খুবই সুন্দর জিনিস হয়েছে। তো আমি চলো সেট করে নিই একটা একটা করে। ফার্স্টে ওপরের যে হোলটা, ওইটাতে দেখছো একটা, এটা সেট হবে। আর নিচে একটা হোল আছে, ওখানে একটা সেট হবে। বাকি চারটে তোমার ওটা নর্মালি, ওটাকে আর কোনো রকমভাবে প্যাচ সিস্টেম বা কোনো রকমভাবে আটকাতে হয় না। নর্মালি সাইডে সাইডে যে কাটিংগুলো আছে ওর মধ্যে বসিয়ে দিতে হয়, এবং চুড়িগুলো ওর মধ্যেই থাকে। তো চুড়ি রাখার পর আর কোনো ভিডিও করা হয়নি, আমি কোনো ব্লগের মধ্যে দিয়ে আপনাদের দেখিয়ে দেবো। এটা জাস্ট একটা আনবক্সিং আর ভিডিও, রিভিউ ভিডিও। তো বক্স আমার খুবই পছন্দ হয়েছে, ওয়ার্থ ইট। এই টাকার এই জিনিস ওয়ার্থ, খুবই ভালো। তো তোমরাও যদি তোমাদের কারোর লাগে তোমরাও নিতে পারো। আর এই যে এক এক করে আমি এগুলোকে লাগিয়ে দিলাম। আর এটা এবার কমপ্লিট। দেখে নাও এর চারদিক দিয়ে লুকটা, অসম। প্লিজ ডু লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। আর এই ভিডিওটা আমি এখন এখানেই শেষ করছি। বাই বাই।